আজকে আমরা কথা বলবো পার্ট 3 নিয়ে, পিআরভি এস্টিমেশন পার্ট 3। সো এর আগে পার্ট 2 ভিডিও দেওয়া হয়েছিল, পার্ট 3 নিয়ে কথা বলবো। আমাদের এখানে স্টেপ 3 বলা হয়েছিল ভেরিফাই ইট দ্য পাম্প সাকশন ইজ অ্যাকসেপ্টেবল অ্যান্ড ওয়ার্স্ট কেস ল সাকশন কন্ডিশন। ল সাকশন কন্ডিশনের ক্ষেত্রে আমাদের -3 PSI আমাদের ওর্স কন্ডিশন ধরা হয়েছে, ওটা কনসিডার করতে হবে এবং ওটা বাদ যাবে আমাদের যে নেট প্রেশার থাকে আমাদের 160, ঠিক আছে। নেট প্রেশার এট জিপিএম 1000 সমান 160। ওখান থেকে যেহেতু আমরা লো সাকশনের জন্য 3 PSI বাদ দিব, তাহলে আমরা পাবো 157 PSI। সো এটা আমরা দেখছিলাম। এবং আমাদের ডিমান্ড প্রেশার যেহেতু আমাদের 150 আছে, তার মানে 150 থেকে আমাদের প্রেশার বেশি আছে, তার মানে এটা অ্যাকসেপ্টেবল। পাম্পের যে প্রেশার ক্রিয়েট করবো এটা অ্যাকসেপ্টেবল। ওকে, যেহেতু ডিমান্ড প্রেশার 150.4 আর আমাদের এখানে প্রেশার আছে কত 157, ঠিক আছে। তাহলে আমাদের বেশি আছে, 7 PSI বেশি আছে, এটা চলবে। কম হলে হবে না, অথবা সমান হলে হবে না, আমাদের নিউ পাম্প সিলেক্ট করতে হবে, এটা দেখাছিলাম। সো এবং পরেও দেখাছিলাম যে আমাদের এলিভেশনটাকে কিভাবে আমরা বের করব, এলিভেশন থেকে আমরা কিভাবে প্রেসারে কনভার্ট করব। আমরা এলিভেশন ওয়াটার এলিভেশন লেভেল আছে এখানে 0.433 দ্বারা মাল্টিপ্লাই করলে আমরা এলিভেশনকে PSI পেয়ে যাব, এটাও দেখাইছিলাম। যেহেতু আমাদের নেট প্রেসার অ্যাট দ্য চার্ন, নেট প্রেসার চার্নে আমাদের কত 190, আমরা এই চারটা দেখছিলাম আগের ভিডিওতে। সো নেট প্রেসার চার্ন আমাদের 190 PSI নো ফলো, অর্থাৎ পানি ফলো না করে যে প্রেসারটা আমাদের টেস্ট করা হয় সেটা আমাদের চার্ন প্রেসার দেওয়া আছে 190, ঠিক আছে। এবং যেহেতু আমরা যখন পানি সহ ফলো করবো, তাহলে আমাদের পানি যখন ফলো হবে ইনসাইড দ্য পাম্প এবং পাইপ দিয়ে, তখন কিন্তু আমাদের প্রেসারটা বেশি ক্রিয়েট হবে। এবং পানি যে হেডটা আছে ওটাকে আমরা কি করব, ওটাকে আমরা প্রেসারে কনভার্ট করব, যেটা এখানে দেওয়া আছে। পানির ওয়াটার লেভেল 16 মাল্টিপ্লাই আমরা করলে সেটা প্রেসারে পাচ্ছে 6.9 PSI। সো এই প্রেসারটা আমাদের ক্রিয়েট হবে, ওই প্রেসারটা। এবং আমাদের চার্ন প্রেসার কত দেওয়া আছে 190 PSI। তাহলে পানির সহজে আমাদের চার্ন হলো নো ফলো প্রেসার টেস্ট। পানি ফলো না করে আমাদের যে প্রেসার টেস্ট করা হয় সেটাকে চার্ন প্রেসার বলা হয়, নো ফলো প্রেসার টেস্ট করা হয়। যে পানি সহ করলে পানির যে আমাদের প্রেসার থাকে এক্সট্রা প্রেসার ক্রিয়েট হবে, ওটা সহযোগ করলে আমাদের কত আসে 196 হলো আমাদের চার্ন প্রেসার উইদাউট ফলো প্রেসার। এবং আমাদের পানি সহজে যখন আমাদের ফলো হবে, আমরা যখন কনসিডার করবো যে ট্যাঙ্ক ফুল আছে, সেক্ষেত্রে আমাদের ওয়াটার লেভেলটাকে প্রেসার কনভার্ট করছি 6.9 আসছে, 196.9 PSI। তার মানে আমরা ডিসচার্জ প্রেসার কত পাইলাম, পাম্পের ডিসচার্জ প্রেসার আমরা পাইলাম 196.9। ওকে, স্টেপ 4-এ আমরা এটা আগে বলছিলাম, আবার একটু রিপিট করলাম। স্টেপ নং 4-এ যেটা বলছে এক্সামিনিং ম্যাক্সিমাম প্রেসার ক্রিয়েটেড বাই দ্য পাম্প, ম্যাক্সিমাম প্রেসার ক্রিয়েটেড হবে। এখন হাইট অফ দ্য লোয়েস্ট হোস কানেকশন ফ্রম দ্য লেভেল অফ পাম্প, পাম্পের কাছেই যে হোস থাকবে, হোস কানেকশন থাকবে বা হোস পাইপ থাকবে, হোস সিস্টেম যেটা থাকবে, ঠিক আছে, হোস কানেকশন, ওটা হলো পাম্প থেকে 5 ফিট দূরে। সো 5 ফিট দূরে আমি যখন পাম্প থেকে পানিটা নিয়ে যাবো, তখন এখানে অবশ্যই প্রেসার লস হবে, ডেফিনেটলি প্রেসার লস হবে, অবশ্যই লস হবে। সো এই 5 ফিটকে আমি প্রেসারে কনভার্ট করবো, তাহলে আমরা প্রেসারটা কত হবে 2.165 PSI। ওকে, যেহেতু 5 ফিট একটা এলিভেশন, 5 ফিট উপরে আমাদের প্রথম নিয়ারেস্ট হোস কানেকশন অফ দ্য পাম্প, সেটাকে আমরা প্রেসারে কনভার্ট করলে আমাদের পাম্পের ডিসচার্জ প্রেসার কত পাইছি 196.9 পাইছি। সেখান থেকে আমাদের 2 প্রেসার বাদ দেওয়া লাগবে, কারণ আমি যখন পানি উঠাবো তখন তো 2 প্রেসার আমাদের লস যাবে, তাই না। পাম্পের শক্তি লাগবে উঠাতে 5 ফিট উপরে। সো 5 ফিটকে আমরা এলিভেশনে প্রেসারে প্রকাশ করছি 2.165। সো ওই আমাদের সোয়া 2 যে প্রেসার আছে, সোয়া 2 প্রেসার 2.15 বা 17, ওইটা আমাদের আমাদের ডিসচার্জ প্রেসার থেকে বাদ যাবে। বাদ গেলে আমাদের প্রেসার থাকে কত 194.73। আপনারা দেখতে পারতেছেন এখানে 194.73, মানে 194.73 PSI থাকে। কিন্তু আমরা কি জানি, আমরা জানি আমাদের হোস কানেকশনে ম্যাক্সিমাম প্রেসার কত, সেটা হলো 175 PSI। কিন্তু আমাদের এখানে প্রেসার কত আছে, পাম্পের ডিসচার্জ প্রেসার, ওই প্রথম যে আমরা হোস কানেকশনে দিলাম, যেটা 5 ফুট দূরে আমাদের পাম্প থেকে, ওখানে দেওয়ার পরও আমাদের পাম্পের ডিসচার্জ প্রেসার আছে 194.73 PSI, যেটা আমাদের 175 PSI থেকে অনেক বেশি। তার মানে এই পাম্প দিয়ে আমরা আরও উপরে পানি উঠাতে পারবো। ওকে, সো যেহেতু আমাদের 175 PSI থেকে বড় আমাদের পাম্পের ডিসচার্জ প্রেসার, অ্যালাউয়েবল প্রেসার ইন স্ট্যান্ড পাইপ, সো এটা প্রেসারটা অ্যালাউয়েবল, মানে এই প্রেসার দিয়ে আমরা স্ট্যান্ড পাইপ পানি উঠাতে পারবো। ওকে, এখন স্টেপ ওয়াইজ দ্য প্রসিডিউর। আমি এই কথাটা হয়তো বুঝতে পারছেন না, বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমরা বললাম কেন আমাদের যে প্রেসার ডিসচার্জ প্রেসার ক্রিয়েট করছি, এটা হলো আমাদের ফলো অবস্থায়, উইদাউট ওয়াটার ফলো অবস্থায় আমাদের 196.9 PSI। কিন্তু আমরা যদি এখন 5 ফিট আমাদের ক্লোজার হোস কানেকশন 5 ফিট দূরে, ওই যে 5 ফুট দূরে পানি নিয়ে যেতে আমাদের প্রেসার কিন্তু অবশ্যই লস হবে। কত প্রেসার 5 ফিটকে আমরা প্রেসার কনভার্ট করে 2 পাইছি, ওইটা বাদ দিলাম। বাদ দিয়ে আমরা যখন 10 ফিটে উঠাই, তখন সেটা আমাদের আরও কমবে। 10 ফুটকে আমরা এলিভেশন করবো, 10 ফুটকে আমরা কি করবো প্রেসার কনভার্ট করে যাবো, তা আমরা 196 থেকে আমাদের যে ডিসচার্জ প্রেসার আছে ওখান থেকে বাদ দিব, বাদ দিলে যেটা থাকবে আমাদের ওইটাই, তাই না। সেভাবেই আমরা করবো। সো যেহেতু আমাদের স্ট্যান্ড পাইপে ম্যাক্সিমাম প্রেসার কত 175 PSI, সো প্রেসার অ্যালাউয়েবল প্রেসার ইন স্ট্যান্ড পাইপ, মানে আমাদের যে প্রেসারটা আছে 194 প্রথম হোস কানেকশন দেওয়ার পরে, সেটা অ্যালাউয়েবল। ওকে,
এখন আমরা যাব স্টেপ নং 5-এ, স্টেপ ওয়াইজ প্রসিডিউর, যেটা আমাদের ডিটারমাইন হাউ মেনি হোস্ট কানেকশন নিড টু বি প্রোভাইড উইথ পিআরবি। এখন আমাদের কি করতে হবে যে কয়টা হোস্ট কানেকশন আমাদের প্রয়োজন হবে টু প্রোভাইড উইথ পিআরবি, মানে কয়টা হোস্ট কানেকশন নিয়ে আমাদের একটা পিআরবির মাধ্যমে আমরা কাজ করতে পারবো। কারণ আমাদের তো অবশ্যই 175 PSI, আমাদের প্রেশার কত 194 কিন্তু এখানে আছে। আমি তো 194 দিতে পারবো না, দিলে তো আমাদের ফেটে যাবে। কারণ ফেটে যাবে না কেন, আমাদের ওখানে যে আমাদের হোস্ট কানেকশন আছে ওর ম্যাক্সিমাম প্রেশার কত 175 PSI। সো আমি যখন ওখানে 194 ছেড়ে দিই বা 196 ছেড়ে দিই, তাহলে কি থাকবে ওটা ফাইটে পানি বের হয়ে যাবে। ঠিক আছে, সেটা মাথায় রাখতে হবে। তার জন্য আমাদের অবশ্যই পিআরবি লাগবে। কিন্তু আমরা এখন দেখবো প্রেশারের সাথে ক্যালকুলেট করে দেখবো যে আমাদের কয়টা পিআরবি লাগে। ঠিক আছে, সো তাই বলছে ডিটারমাইন দ্য হাউ মেনি হোস্ট কানেকশন নিডস, কয়টা হোস্ট কানেকশন আমাদের টু বি প্রোভাইড দ্য পিআরবি, কয়টা হোস্ট কানেকশন আমাদের পিআরবি প্রোভাইড করতে হবে, ওইটা আমরা এখন এই চার্টের মাধ্যমে দেখতে পারবো। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রো নাম্বার 1 সবচেয়ে বামের সাইডে, যেটা বাম সাইডে লেফট সাইডে, যেটা আমি এখানে মার্ক করতে পারতেছি না, আমি সরি টু ড্র হিয়ার, কারণ আমি এখানে মার্ক করতে পারবো না, কারণ মার্কার করতে গেলে আমাদের এখানে পিডিএফ এর সমস্যা হবে। এই জন্য আপনারা জাস্ট কষ্ট করে আমি যে ইঙ্গিত দিচ্ছি ওটা লেফট সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন লেফট সাইডে যে রো নাম্বার আছে 4 নম্বর এখানে দেওয়া আছে টপ রো আর 8। ঠিক আছে, টপ রো আর 8 আমরা এখানে নিচে দেখবো, এখানে ঠিক আছে নিচে ফিগার দেখবো। ঠিক আছে, আমাদের রো নাম্বার 4 নম্বর, ঠিক আছে, টপ রো আর 8। সো এখানে আমাদের 75 এলিভেশন ফিট হলো 75, মানে কি 8 নম্বরটা। ঠিক আছে, 8 নম্বরটা 1 2 3 4 5, আমরা জানি একটা স্ট্যান্ড পাইপে কয়টা করে আমাদের হোস্ট কানেকশন আছে, 4 4 8টা করে আছে। সো আমরা যেহেতু 8 নম্বরটা মানে টপ, একদম টপেরটা 8 নম্বরটা, এই যে 250 GPM এরও চিহ্ন দেওয়া। ঠিক আছে, ফাইনাল লেআউট যেটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন, অবশ্যই এটা মার্ক করতে পারলে খুব ভালো হতো। সো এই যে আমাদের দেওয়া আছে এখানে এইটা, সো এটার জন্য আমাদের যে আমাদের সর্বোচ্চ হাইট কত 75। সো 75 এলিভেশন আমাদের 75 ফিট ফ্রম দ্য পাম্প লেভেল থেকে, পাম্প থেকে আমাদের হাইট কত 75 ফিট। এই যে পাম্পটা আমাদের এখান থেকে সর্বোচ্চ হাইট কত 75 ফিট, লেফট সাইডে দেখতে পাচ্ছেন আপনারা। সো তাহলে এলিভেশনকে আমরা যখন প্রেসারে কনভার্ট করব, তাহলে আমরা জানি এলিভেশন থেকে প্রেসারে কনভার্ট করতে গেলে 0.433 মাল্টিপ্লাই এলিভেশন, ঠিক আছে 75, তাহলে আমরা কত পাইলাম 32.5 PSI পাইলাম। ঠিক আছে, 32.5 PSI থেকে যদি আমরা এখন আমাদের ডিসচার্জ প্রেসার কত ছিল 196.9 যদি বাদ দেই, তাহলে আমার থাকে কত অ্যাভেলেবল প্রেসার থাকে আমাদের কত, আমরা জানি ডিসচার্জ প্রেসার মাইনাস এলিভেশন প্রেসার লস, যেটা আমরা বাদ দিলাম। সো আমাদের এলিভেশন প্রেসার কত 32.5, আমাদের ডিসচার্জ প্রেসার কত হচ্ছে 196.9, বাদ দিলে থাকে আমাদের কত 166.425। এটাকে আমাদের হবে এখন না, আমাদের ওখানে প্রেসার কত আছে ম্যাক্সিমাম প্রেসার আমাদের হোস্ট কানেকশন কত 175, তার মানে আমাদের এখানে পিআরবি লাগবে না, কারণ আমাদের নাম্বার 8 নম্বর যে হোস্ট কানেকশন আছে টপে, সেখানে আমাদের যে এলিভেশন প্রেসার লস হয়েছে সেটা হলো 32.5 PSI, কিন্তু আমাদের যে ডিসচার্জ প্রেসার সেটা কত আছে 196.9 PSI, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম। ঠিক আছে দেখলাম। সো ওখান থেকে যদি আমরা বাদ দিই, এখানে যে ফর্মুলা দেখতে পাচ্ছেন ডিসচার্জ প্রেসার মাইনাস এলিভেশন প্রেসার লস, তাহলে থাকে আমাদের কত 164.425 PSI। আমরা জানি আমাদের যে হোস্ট কানেকশনের ভালভ যেখানে আছে ওখানে ওটার কত প্রেসার পর্যন্ত সে কাজ করতে পারে 175 PSI, তার মানে আমাদের 166 PSI পাইছি, তার মানে কম পাইছি, বা আমাদের ভালভ ফাটবে না, তার মানে এখানে পিআরবি লাগবে না, পিআরবি ছাড়া এখানে আমাদের পানি প্রোভাইড করতে পারবো সিস্টেমে। ওকে, সো আমরা এখন দেখি R7 রো, ঠিক আছে R7 আর 7 নম্বরটা দেখি আমরা, 7 নম্বরটা বলতে 8 নিচেরটা যেটা, ঠিক আছে ওইটা। সো এখানে আমরা যদি দেখি আমার এলিভেশন কত আমাদের এলিভেশন হলো 65, কারণ আমরা জানি যে ফ্লোর টু হাইট থাকে 10 ফিট ডিফারেন্স থাকে, তাই না। সো আমাদের 75 থেকে 10 গেলে 65, এলিভেশন কত 65। তো 65 হলে আমাদের এলিভেশনকে প্রেসার কনভার্ট করলে আমাদের প্রেসার পাবো আমরা কত 28.14 পাইলাম। এখন আমাদের সেম সিস্টেমে ডিসচার্জ প্রেসার থেকে আমরা বাদ দিব, এলিভেশন প্রেসারটা বাদ দিব, প্রেসার লসটা বাদ দিব। সো তাহলে আমাদের কত 168.755 প্রেসার। সো তার মানে আমাদের কি এখানেও পিআরবি লাগবে না, কারণ পিআরবি আমার কাজ করে কত, তো আমাদের হোস্ট কানেকশন কাজ করে কত 175 PSI ম্যাক্সিমাম, আমাদের এখানে পাইলাম কত, আমাদের অ্যাভেলেবল প্রেসার কত পাইলাম 168.755, তার মানে পিআরবি লাগবে না। এন্ড নাম্বার 3 রো 6 এ আসে আমরা, নাম্বার 3 উপর থেকে নিচ দিকে আসতেছি, কিন্তু আমরা এখন R3 R6 এ যদি আমরা আসি, এখানে এলিভেশন কত 10 ডিফারেন্স থাকে, ডিস্টেন্স থাকে 1 2, একটা হোস্ট কানেকশন থেকে আরেকটা হোস্ট কানেকশন ডিস্টেন্স কত 10 ফিট, ঠিক আছে। তাহলে আমাদের 55 ফিটকে আমাদের এলিভেশন আছে, এলিভেশনকে আমরা প্রেসার কনভার্ট করলাম, পাইলাম কত 23.815 পাইলাম। আমাদের ম্যাক্সিমাম ডিসচার্জ প্রেসার কত 196.9, এখান থেকে বাদ দিলে থাকে কত 173.085। এখানে কি লাগবে পিআরবি লাগবে না, কারণ আমাদের হোস্ট কানেকশন কাজ করতে পারে ম্যাক্সিমাম কত প্রেসারে 175 PSI প্রেসার কাজ করতে পারে। আমাদের অ্যাভেলেবল প্রেসার কত পাইছি 173.085 পাইছি। সো এটা আমাদের পিআরবি লাগবে না। এখন দেখবো আমরা R4, ঠিক আছে R4 এ আমরা দেখবো আমাদের এলিভেশন কত, সরি R5 দেখবো, R5 এলিভেশন কত আমাদের 45, কারণ আমরা জানি ওয়ান হোস্ট কানেকশন টু অ্যানাদার হোস্ট কানেকশনের ডিস্টেন্স মাঝখানে ডিস্টেন্স কত 10 ফিট। ওকে,
সো হলো আমাদের 45 যদি আমাদের এলিভেশন হয়, তাহলে এলিভেশনকে আমরা প্রেসারে কনভার্ট করলাম, তাহলে প্রেসার পাবো কত আমরা 19.485। সো এটা আমাদের এলিভেশন প্রেসার লস। সো এলিভেশন প্রেসার লস আমাদের যদি 19.48 হয়, এখন আমাদের ম্যাক্সিমাম আমাদের ডিসচার্জ প্রেসার কত হয়েছে 196.9, তাহলে আমরা এখান থেকে যদি বাদ দিই 19.48 প্রেসার এলিভেশন প্রেসার লসটা, তাহলে আমরা প্রেসার পাই কত 177.415। এখানে কি আমাদের পিআরবি লাগবে? আপনি বলেন। আমাদের পিআরবি যে প্রত্যেকটা হোস কানেকশন আছে, এর হোস কানেকশনে ম্যাক্সিমাম টলারেবল, ঠিক আছে, ম্যাক্সিমাম অ্যালাউয়েবল প্রেসার আমাদের কত 175 পিএসআই। আমরা পাইছি কত অ্যাভেলেবল প্রেসার কত পাইছি 177.415 পাইছি, তার মানে 175 ওভার করছে। এখানে আমাদের পিআরবি লাগবে, কারণ নাহলে ভাল্ব ফেটে যাবে। ওকে, নাহলে আমাদের হোস কানেকশন ফেটে যাবে। ওকে, আশা করি সবাই বুঝতে পারতেছেন। ঠিক আছে, খুব ইন্টারেস্টিং। এবং নাম্বার 4 আর 4 যদি আমরা যাই, এলিভেশন কত 35 হলে আমাদের কত আছে এখানে, সরি 35 হলে আমাদের এলিভেশন 35কে আমরা এলিভেশনকে যদি আমরা প্রেসার কনভার্ট করি, এলিভেশন প্রেসার লস কত হবে 15.155। ঠিক আছে, এখান থেকে যদি আমরা বাদ দেই 196.9 থেকে বাদ দেই, তাহলে থাকে কত 181.745 পিএসআই। তার মানে এখানে কি পিআরবি লাগবে, কারণ আমাদের হোস কানেকশনের ম্যাক্সিমাম অ্যালাউয়েবল প্রেসার কত 175 পিএসআই, আমরা অ্যাভেলেবল প্রেসার কত পাইছি 181 পিএসআই। তার মানে 175 থেকে বড় আমাদের যদি পিআরবি না দেয় ফেটে যাবে। ঠিক আছে, পিআরবি লাগবে, তার মানে সব নিচেরগুলোতে পিআরবি লাগতেছে। তাহলে এই যে আমাদের প্রেসারটা আস্তে আস্তে কি প্রেসারটা বাড়বে না? অবশ্যই বাড়বে। ঠিক আছে, অবশ্যই বাড়বে। সো এখন আর 3 আসলে আমাদের এলিভেশন কত 25, 10 করে কমতেছে, তাহলে আমাদের এলিভেশন প্রেসার লস কত 10, তাহলে আমাদের এখানে আমাদের অ্যাভেলেবল প্রেসার কত পাবো 186.075, তাহলে আমাদের ওয়ার্কিং প্রেসার কত হোস কানেকশনের 175 পিএসআই, আর পাইছি প্রেসার কত 186 পিএসআই, তার মানে আমাদের পিআরবি লাগবে। এন্ড আর 2 যদি আমরা আসি এলিভেশন কত 20, তাহলে 20 থেকে এলিভেশন প্রেসার লস কত আমাদের 6.495, তাহলে আমাদের এটা বাদ যাবে, এলিভেশন প্রেসার বাদ যাবে, কোথা থেকে বাদ যাবে ডিসচার্জ পাম্পের ডিসচার্জ প্রেসার থেকে বাদ যাবে। ডিসচার্জ প্রেসার কত আমাদের 196.9, এখান থেকে বাদ দিলে কত থাকে আমাদের 190.405। তার মানে আমাদের এই যে হোস কানেকশন আছে এখানে আমাদের পিআরবি লাগবে, কেননা আমাদের হোস কানেকশনের ম্যাক্সিমাম প্রেসার কত 175 পিএসআই, আমরা অ্যাভেলেবল প্রেসার পাইছি 190.40 পিএসআই। সো এরকম করে আমরা যদি R1 বটমে চলে আসি, তাহলে আমাদের এলিভেশন কত 5 এলিভেশন করলে আমাদের কত হবে 216, এলিভেশন প্রেসার কত হবে 2.165। তাহলে আমরা এখানে অ্যাভেলেবল প্রেসার কত পাবো 194.735, কিন্তু আমাদের হোস কানেকশনের ওয়ার্কিং প্রেসার কত 175 পিএসআই, তার মানে পিআরবি লাগবে। সো এখানে যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে নিচে যেগুলো রেড মার্ক করা, এই সবগুলাই পিআরবি লাগবে, উপরে 3টার পিআরবি লাগবে না। সো তার মানে আমাদের পিআরবি লাগবে কয়টা, একটা স্ট্যান্ড পাইপে আমাদের পিআরবি লাগবে 1 2 3 4 5টা পিআরবি লাগবে। ওকে, আমরা এস্টিমেট করে ফেললাম না, 5টা পিআরবি লাগবে। সো তার মানে ইচ স্ট্যান্ড পাইপে উই নিড টু ইনস্টল 5 পিআরবি। ওকে, কয়টা পিআরবি লাগবে? 5টা পিআরবি লাগবে। আশা করি সবাই বুঝতে পারতেছেন। ঠিক আছে, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ছিল, যদি না বুঝেন অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, এখন আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের হোস কানেকশনের ম্যাক্সিমাম অ্যালাউয়েবল প্রেসার কত 175 পিএসআই, এবং আমাদের যে আমরা যে প্রেসারটা পাইতেছি তা 175 পিএসআই বেশি পাচ্ছি কিনা, বেশি পাইলে আমরা পিআরবি লাগাবো, আর যদি কম পাই তাহলে পিআরবি লাগাবো না। যেমন উপরে যেগুলো দেওয়া আছে গ্রিন কালারের, ঠিক আছে, তিনটা আমাদের হোস কানেকশন, ওখানে কিন্তু পিআরবি লাগবে না। ঠিক আছে, সো আজকে ভিডিওটা এখানেই শেষ, এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন। এটা হলো ডিজাইন পার্সপেক্টিভ ভিডিও ছিল, এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট মি, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা বিগিনার আছে তাদের জন্য অ্যাসিস্ট হয় এই জন্য শেয়ার দিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এখানেই শেষ করতেছি, সবাইকে সুবিধা নিচ্ছি। আসসালামু আলাইকুম।